গো আস্তে আস্তে। হেই গাইস, ওয়েলকাম টু মাই নিউ ব্লগ। আমার চ্যানেলে আপনাকে সুস্বাগতম। আমার যেগুলো ছোটবেলার খেলনা আছে সেগুলো অনেক ভেঙে গেছে। আজকে বাবা সেগুলোকেই ঢালবে। চলুন দেখে নেওয়া যাক কি কি আমার খেলনা আছে। ওইদিকে ফোকাস করো। এই যে আমার কত খেলনা আছে। এই দেখো আমার কত খেলনা আছে। আজকে বাবা সেগুলোকে ঢালবে। চল ঢাল ঢাল ঢাল। দেখো গাইস, ও হয়তো ভীতু। আমি প্রথম দেখলাম যে একটা ইঁদুরকে দেখে পালিয়ে গেল। দেখো কত দূরে দাঁড়িয়ে আছে। আমার নিজেও হাসি পাচ্ছে যে ও বললো যে আজকে ও ঢালবে, এখন ও আমাকে ঢালে ও নিজে ভাগছে। কি ভীতু দেখছো। চলো ঢোকাও, ভালো ছিল সব ঢোকাও। দেখো কত কিছু। বলটা আমি আমার কাছে রাখবো। এই দেখুন কি সুন্দর বলটা। আর এই দেখুন আমার আরেকটা দুটো বল। চলুন ঢুকানো যাক। ও তো শোনাইতে পারে। কি বাজে গন্ধ পাইতেছে তো। হাতগুলো তো ভালো করে ওয়াশ। এই দেখুন গাইস, এই দেখুন আমার একটা খেলনা। ভালো করে ঢোকা দেখি সবাই দূর না থাকে আবার। মা গো, তো নাই নাই নাই। এই দেখুন আমার ছোটবেলার কিউট সা খেলনা। ও মাই গড গাইস, দেখো কত ইঁদুরের বাচ্চা, ছোট ছোট ইঁদুর বাচ্চা। এই দেখো ছোট ছোট ইঁদুর বাচ্চা, কত ছোট ছোট ইঁদুর বাচ্চা। ইঁদুর বাচ্চা দিয়ে দিছে এখানে। হায় হায়, দিন